বন্ধুরা, আমি বাপি বার্ডস উইথ বাপি ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেরই বহরমপুর। তো এই যে দাদার বাড়ি এসেছি, এখানে বিভিন্ন ধরনের পাখি ছিল আগে এবং এখনও আছে। অন্য একটা কাজের ক্ষেত্রে জন্যই আর কি পাখিগুলো কিছুটা কমিয়ে দিতে হয়েছে। তো প্রথমেই দাদার পরিচয় নিয়ে নেবো। দাদা, আপনার নাম? অনন্য বিশ্বাস। আচ্ছা, নমস্কার। তো আগে আমি পাখি প্রচুর রকমই করতাম এবং জানেনও আপনারা, বিভিন্ন টাইপের কুনুর থেকে শুরু করে ম্যাকাও করেছি। কিন্তু বর্তমানে কাজের পেছনে বেশ কিছু পাখি কমিয়ে দিয়েছি। এখন ইচ্ছে হচ্ছে যে ছোট পাখির উপর কিছু যদি কাজ করা যায়। আচ্ছা, তো পাখিটা ওই যে আপনি এতটা ব্যস্ত, মানে যেগুলো নাম করলেন বেশ বড় বড় কোম্পানি আর কি, তো এতটা এলাকা জুড়ে আপনি এই সব বিজনেস করছেন, তো তার সঙ্গে আপনি পাখিটাকে কিভাবে দেখছেন? আপনি কি পাখি থেকে প্রোডাকশন করিয়ে বিজনেসের ব্যাপারের জন্য নাকি ভালোবাসা? দেখুন, প্রথম কথা হচ্ছে কি, ভালোবাসা তখনই আসবে যদি আপনার কাছে প্রোডাকশন থাকে। কারণ আপনি ঘরের পয়সাতে দীর্ঘদিন তো পাখি করতে পারবেন না। আপনি পাখি বিক্রি করে নতুন পাখি নিলেন, সেটা একটা প্রফিটেবল জিনিস হতে পারে। এবং হ্যাঁ, এটা একটা সত্যি কথা, অনেকের যদি বর্তমানে কিছু যদি আয় ব্যয়ের সমস্যা থাকে, সেখানে পাখি থেকে কিন্তু সেই ক্রাইসিসটা মিটে যাওয়ার সম্ভাবনা থাকে যদি সে ফুল টাইম সেটাকে দিতে পারে। এবং তাছাড়া পাখি দেখুন, নর্মালি পাখি মানে সৌন্দর্য, আর পরিবেশে এখন পাখি কতটুকুই বা আছে, সেক্ষেত্রে নিত্য নতুন পাখি কারি না ভালো লাগে। তো এই দুটোই কম বেশি রিজন বলতে পারেন। এবং আমার কাছে পাখির মেন জিনিস হচ্ছে কি, পাখি থেকে যে আয়টা আসবে আমি পাখির পিছনেই খরচা করতে চাই। আমার কাছে মুখ্য উদ্দেশ্য এটাই। এবং আমার ইন ফিউচার যে প্ল্যানিং আছে, যে আমি পুরো আমার বাড়ি জুড়ে বা অন্য কোনো জায়গায় সেটা শিফট করে টোটাল একটা মানে অ্যাভিয়ারি টাইপের একটা কেজ টাইপের করার ইচ্ছা আছে। মানে যেখানে কম বেশি আমার যতটুকু ক্ষমতার মধ্যে আছে বিভিন্ন রকম পাখির প্রোডাকশন হোক বা না হোক, পাখি রাখা। ওপেন এভিয়ারি টাইপ। ওপেন এভিয়ারি, দেখুন দাদা, ওপেন এভিয়ারি দুরকম সমস্যা আছে। ওপেন এভিয়ারি করলেই সেখানে বিভিন্ন লোক আসবে, যেটা দীপঙ্করদার ক্ষেত্রে সমস্যা। এবার দীপঙ্করদা যেরকম প্রিকশনগুলো নিতে পারেন, সেই প্রিকশনগুলো হয়তো আমাদের সাধারণ মানুষের পক্ষে নেওয়াটা সম্ভব না, কারণ ওনার নলেজটা ওখানে অনেক বেশি। তো এক্ষেত্রে আমি যেটা ভাবনা চিন্তা করে রেখেছি, আমি যে কেজগুলো দেবো সেগুলো সব বিদেশের যে কেজগুলোর যে মডেল থাকে, বা কেউ যদি কোনো টনি সিলভার ভিডিওতে যেরকম দেখে, যে আমার ওখানে পরিষ্কার করার লোক রাখবে না, উঁচুতে থাকবে, নিচ থেকে ক্লিয়ার হয়ে যাবে। কারণ এটা না হলেই আমি যে প্রবলেমটা ফেস করেছি, আপনি যদি রেগুলার কোনো লোকের উপর ডিপেন্ডেবল হয়ে যান, সে লোকটা ঝাঁট মারলো কি মারলো না, এবং আপনার নিজের ক্ষেত্রেও হতে পারে যে আপনার একদিন হয়তো শরীর খারাপ থাকলো বা কিছু, পাখির যদি সেই জিনিসটা পেটে যায়, সেটা কিন্তু ইনফেকশন হবে। এবং সেই ইনফেকশনের কিন্তু কোনো ট্রিটমেন্ট নেই, কারণ যেটার কারণে আমার কিন্তু একটা নিজের হাতে নিজের একটা ম্যাকাও মারা যাবে। আচ্ছা, এবং অলরেডি এটাই রিজন। তো আপনার কাছে অনেক ধরনের পাখি দেখছি। এইখানে সামনে আছে ক্রিমসন বেলি, তো এটা কি ব্রিডিং পেয়ার? এটা ব্রিডিং পেয়ার দাদা, এবং এই ব্রিডিং পেয়ারটা হচ্ছে আমার কাছে 3বার ব্রিড করেছে, এবং এই পাখিটার বছরে 10টা থেকে 12টা বাচ্চা দেয়। এটা সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, এবং এই পাখিটার কোনো সমস্যা নেই। এবং দেখুন, অনেকে বলে যে ফিমেলের ক্ষেত্রে নাকি বা মেলের ক্ষেত্রে পাখির নোখ না থাকলে বা কিছু, এই পাখিটার দেখুন কোনো নোখই নেই, আঙুলই নেই পাখিটা। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু পাখিটা দেখানোর জন্য। ডান পায়ে কোনো মানে আঙুলগুলোও নেই। বন্ধুরা দেখুন ভালো করে লক্ষ্য করে, অথচ খুব সুন্দর একদম সাকসেসফুল ব্রিড করে যাচ্ছে এবং বছরে 10-12টা করে বাচ্চা পাচ্ছে। তো অনন্যদা, আর একটা কথা জিজ্ঞাসা করব, আপনার এইখানে এই যে সানকোনোর আছে দেখছি, কেজগুলো অনেক বড় বড়, মানে প্রায় এইটা লেন্থে কতটা? 2.5 ফুট? এটা 2.5 ফুট হবে। 2.5 ফুট, হাইটে 3 ফুট, আর এইদিকে প্রায় 6 ফুট। প্রায় 6 ফুট আছে। তো এত বড় বড় কেস দেওয়ার আমার বড় বড় কেস দেওয়ার একটাই উদ্দেশ্য, যে পাখির যদি ধরুন অনেক সময় পাখির কি হয়, যে অনেকে বলে ডানা লক থাকে বা কিছু থাকে। এবার এই ডানা লকও যদি থাকে, বড় কেজি যদি আপনি ছেড়ে দেন, বড় কেজি হয়তো প্রোডাকশন আপনার 19-20 কম হতে পারে। বড় কেস দিলে কিন্তু প্রোডাকশন কমের একটা সম্ভাবনা সত্যিই থাকে। বড় কেস দিলে প্রোডাকশনটা কম কেন? বড় কেস দিলে প্রোডাকশনটা এই কারণেই কম থাকে, যেন কাছাকাছি থাকলে এদের ব্রিডিং যে টাইমটা আছে, সেটা যতটা সেটেল হওয়ার টাইম পায়, এরা কিন্তু ফ্লাইং কেস থাকলে বা লম্বা কেস থাকলে ওড়াউড়ি করার চান্সেসটা বেশি। কিন্তু বক্স ধরতে কিছুটা টাইম লাগতে পারে। এবং সেক্ষেত্রে আপনি দেখবেন যে কোনো একটা ক্লাসে হয়তো ডিম ফাটিয়ে দিল, আবার পাখিটা ব্রিডিং মোডে চলে এলো বা কিছু হলো, এই সমস্যাগুলো হয়। কিন্তু বড় কেজে পাখি রাখা যেটা সব থেকে বড় সুবিধা, পাখিটা কিন্তু লংজিভিটি বেড়ে যাবে। পাখিটার লংজিভিটি যদি নর্মাল পাখি 8 বছর প্রোডাকশন করে, এই পাখির কিন্তু প্রোডাকশন করার ক্ষমতা কিন্তু 12 থেকে 14 বছর বড় কেজে রাখার। তো বন্ধুরা চলুন আস্তে আস্তে সমস্ত পাখি দেখি, অনন্যতার বাড়িতে যে সমস্ত পাখিগুলো আছে, এবং তার মাঝে মাঝে কিছু পাখির সম্বন্ধে আমরা জেনে নিব। তো এই সাইডে একজোড়া ব্ল্যাক ক্যাপ কুনুর আছে। এটার বয়স কত অনন্যতা? এটার বয়স হচ্ছে 3 বছর, এবং এই পাখির অলরেডি বাচ্চা আমি 2 বছর পেয়েছি। 2 বছর পেয়ে পাখির বাচ্চা তো সমস্ত সেলও করে দিয়েছি, এবং এই পাখিটা বছরে 8টা থেকে 9টা বাচ্চা করে এবং নিজে খাওয়ায়। বাহ, খুব সুন্দর। এখন এই মুহূর্তে কি রেস্টে দেওয়া আছে? এই মুহূর্তে রেস্টে দেওয়া আছে। দেখুন, সমস্ত রকম আমার কিন্তু সব কিন্তু খুলে দেওয়া। অনেকে সারা বছর ঢপ রাখেন, কিন্তু এই ঘরের যেহেতু ছাদের হাইট ছোট করা আছে, ঘরটা হিট হয়ে যায় বলে আমার এখন সমস্ত বক্স খোলা। আমি সেটা আগামী 7 দিন 8 দিনে দেওয়ার চেষ্টা করবো। এখানে একজোড়া পাইনাপেল আছে বন্ধুরা, দেখুন ব্রিডিং পেয়ার পাইনাপেল।
এবং তার নিচে দেখাতে বলবো একটু শানকুনুর আছে ব্রিডিং পেয়ার, খুব সুন্দর কালার। এরপরে অনন্যদা কিভাবে পাখিদের মানে কেয়ার করে, খাবার দাবার দেয়, সেটাও আপনাদের আমি জানাবো। তো এই সাইডে একজোড়া ব্ল্যাক ক্যাপ আছে, এইখানে ব্রিডিং পেয়ার, সবগুলোই অনন্যদা সাকসেসফুল ব্রিড করছে না? একদম দাদা। আচ্ছা, তো অনন্যদা আপনার এইখানে দেখছি যে ইকলেটাস বলে, তাই তো? তো এইখানে একটা পাখি আছে মেলটা, তো এর কি পেয়ারিং এর কোনো? দেখুন, এর পেয়ারিং এর যেটা মেন সমস্যা হচ্ছে কি, সমস্যা কিছুই না, ইকলেকটাস প্যারট এ যদি ব্রিড করতে শুরু করে বদ্রির থেকে ভালো ব্রিড করে, এবং হ্যাঁ একদমই তাই। এবং এর কিন্তু এত ভালো রেকর্ড যে বছরে দেখা গেছে কেউ 8টা 9টা 10টা বাচ্চাও পেয়েছে ইকলেকটাসের। এবার ইকলেকটাসের একটাই জিনিস যেটা মেন সমস্যা, সেটা হচ্ছে পেয়ারে সেটেল করানো। তো এর আগে যে আমার যে পেয়ারটা দেওয়া ছিল, এই পেয়ারটা ফিমেলটা একটু ডিস্টার্ব করছিল, এবং আমি আশা করছি 1 থেকে 1.5 মাসের মধ্যে একটা ভালো ফিমেল দিয়ে এটাকে জোড়া করার। কারণ এখন র্যান্ডাম যদি আমি ফিমেল দিয়ে দিই তাহলে সেটেল হবে না, সেটা আমাকে আবার চেঞ্জ করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে মেন রিজন। আপনার ভিউয়ার্সদের জন্য একটা কথা বলি, যদি কেউ ইকলেকটাস প্যারট নেয়, সে যেন প্রথম কথা ছেড়ে বড় কেজে পাখিটাকে 2-4 দিন অবজার্ভ করে নেয়। কারণ না হলে যেটা সমস্যা হবে, যদি নতুন কোনো সেলার জোড়া বানিয়ে দেয়, তার যদি ফিমেলের এজ বেশি থাকে, নির্ঘাত কিন্তু সেই মেল যদি সিঙ্গেল একটা কেজে থাকে মারা যাবে। কারণ মেলকে মারবেই ফিমেল, কারণ মোস্ট অ্যাগ্রেসিভ বার্ড বলা হয় এটাকে। কারণ ফিমেলটা অ্যাগ্রেসিভ হয়, মেলটা শান্ত। আপনি দেখতে পাচ্ছেন গায়ে হাত দিলেও হয়তো 19-20 করতে পারে, কিন্তু কামড়াবে হয়তো না আপনাকে। তো এই পাখিটার এটাই হচ্ছে ফিচার্স, এবং এই পাখি যে কেউ করতে পারবে, ফ্রুটস বেশি দিলেই হয়ে যায়। বন্ধুরা, অনন্যদা যে পাখিগুলো করেছে আর কি, বড় পাখির পাশাপাশি এখানে দেখছি মানে ছোট পাখিও আছে। তো রিসেন্টলি বললো যে ছোট পাখির দিকেই আস্তে আস্তে ইনভলভ হবে। তো এখানে হাই মিউটেশন কিছু পাখি আছে, এটাকে কি বলে অনন্যদা? এইটা দেখুন, আমি এক্স্যাক্টলি নামটা বলতে পারবো না, কিন্তু এটার ইউইন সামথিং কিছু বলা হয়। এবং এই যে এটা দেখছেন হলুদ যেটা মেল, এই মেলটার কিন্তু মানে এটা কিন্তু একটা হাই জেনারেশনের ব্লাড মিউটেশন থেকে কিন্তু এটা করা। এবং আমার যেটা যতটুকু সন্দেহ, আমি লাভবার সম্পর্কে এত জানি না, কিন্তু এটারই হয়তো কোনো একটা ভ্যারাইটি হচ্ছে যেটা লুটিনো ফিশার অফলাইন আমরা দেখি, সেটাকে কোনো রকম জেনেটিক্যালি চেঞ্জ করে লুটিনো ফিশার অফলাইন বানানো হয়। এবং আমার ইন ফিউচার ইচ্ছা আছে যে আমি 10 থেকে 12 জোড়া, এবং সেটা পুজোর আগেই সম্ভবত আমি করে ফেলতে পারবো, হাই মিউটেশনের লাভবার। আমি কারণ বড় পাখিতে এবার যাওয়ার একটাই কারণ বিকজ হচ্ছে প্রোডাকশন। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এইখানে দেখাবো একটা খুব বড় কেজে অনন্যদার বাড়িতে। দেখুন, হ্যাঁ, দুখানা বদ্রিও আছে। মানে আগে ফার্স্ট বদ্রি করতো অনন্যদা, ফার্স্ট বদ্রি করেছে, এবং সেই বদ্রি এখনো পর্যন্ত দুখানা আছে। তো অনন্যদা, সামনে কি বদ্রি বাড়বে? আর বদ্রি দাদা দেখুন, এই বদ্রিগুলো হচ্ছে আমার যতটা পাখির শখ, এবং এই পাখির কুকুরের শখ হচ্ছে আমার বাবা মায়েরও। ওহ, দারুণ। তো এই দুটো পাখি আমার বাবা বোধহয় আজ থেকে আমি যদি খুব ভুল না করি 10 থেকে 12 বছর আগে আমার কিনে দেওয়া। এবং অনেকে বলে যে বদ্রি নাকি 7 বছর 8 বছরে মারা যায়। বয়স কত? 10 থেকে 12 বছর দাদা। 10-12 বছর? 10 থেকে 12 বছর বয়সে পাখি দুটো। আচ্ছা। এবং এর সাথে আরো কিছু ছিল যেগুলো বয়সের কারণেই মারা গেছে। এবার এদের হয়তো একদম বার্ধক্য চলে এসছে, বুঝতেই পারছেন। কিন্তু এই পাখিগুলো কিন্তু 10 থেকে 12 বছর কিন্তু বেঁচে আছে, এবং এদের কিন্তু প্রথম থেকেই কিন্তু আমাকে বড় খাঁচায় কিন্তু দেওয়া। আচ্ছা আচ্ছা। মানে বদ্রি বলে ছোট খাঁচায় দিয়ে দেবো। আপনাকে এই কারণেই বললাম যে বাড়ার কথা, কেজটা বেশ অনেকটাই বড়, তাতে 2 পিস আছে, মনে হচ্ছে যে হারিয়ে যাচ্ছে। একদমই তাই, হারিয়ে যাওয়ার মতোই বিষয়। এবং যদি ইন ফিউচার বদ্রি আমি আর না করি, আমার নিজের যেটা ইচ্ছা আছে এখানে ককাটেল ছেড়ে দেওয়ার কিছু একসাথে, বা ককাটেল যদি না হয় আমার নিজের যেটা ফেভারিট পাখি গ্রে প্যারোটই ছাড়া। আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়িতে গ্রে প্যারোটও আছে। এই কেজটা অ্যাকচুয়ালি অনন্যদার বাড়িতে ম্যাকাও ছিল, ব্লু গোল্ড ম্যাকাও নাকি অনন্যদা? বক্সটা দেখলে বুঝতে পারবেন আপনারা যে ব্লু গোল্ড ম্যাকাও ছিল, এবং খুব সুন্দর কেজ। আপাতত এটাতে মানে গ্রে প্যারোট ছেড়ে রেখেছে, আফ্রিকান কঙ্গো গ্রে। 3খানা আছে, একটা মেল এক্সট্রা আছে। এটা পুরো টেম, তাই তো অনন্যদা? একদম এটা ক্যামেরা দেখে বা মানুষ দেখে ভয় পেয়ে যাচ্ছে, এমনি হাতে চলে আসে ওটা। আচ্ছা আচ্ছা। এবং এই যে ওটা পেয়ার তো ওই দুটো তো পেয়ার, দুটো পেয়ার। আচ্ছা, ওই পেয়ারটার বয়স কত? এই পেয়ারটার বয়স ধরুন, মেলটার বয়স হচ্ছে 4 বছর। আচ্ছা। ফিমেলটার বয়স একটু বেশি আছে। এবার ফিমেলটা মাঝখানে একটু ডিস্টার্ব করছিল যে প্লাকিং এর। প্লাকিংটা দেখতে পাচ্ছেন আপনারা এখন যে কন্ডিশনে দেখছেন, প্লাকিংটা কিন্তু ওর বডিতে একটা লোমও ছিল না। আচ্ছা। এবং এটাতে কিন্তু নর্মাল শুধুমাত্র ট্রিটমেন্ট করে, লোকে অনেকে বলে প্লাকিং থামানো যায় না, কলার পরাতে হয়, কিচ্ছু পরাতে হয় না দাদা। অনন্যদা, আমি একটা কথা জিজ্ঞাসা করবো, এই সমস্যা শুধু গ্রে প্যারোটের ক্ষেত্রে না, অনেক পাখির ক্ষেত্রেই হয়, এক্সোটিক পাখিগুলো অনেকের ক্ষেত্রেই হয়। আপনি যদি একটু বলেন তাহলে আমার ভিউয়ার্সদের কিন্তু অনেক একদম সেটা মানে কিভাবে কি ওকে গ্রোথটা করিয়েছে। দেখুন, এর হচ্ছে মেইন জিনিসটা কি, এটা অ্যাজ ইউজুয়াল সবাই জানে যে 2-3 রকমের কারণে কিন্তু হতে পারে।
কিন্তু ফেদার প্লাকিং আটকানো সবার প্রথম স্টেজ হচ্ছে কি পাখিটাকে কিন্তু রেগুলার ফলো করা। হ্যাঁ। এবার একদিন দুদিন দেখে যদি কারো মনে হয় যে নর্মাল পাখিটা এমনি ফেদার প্লাক করছে, হ্যাঁ। তাতে কোনো সমস্যা নেই। রেগুলার ওয়াইজ তুলে হালকা করে দিচ্ছে, সাথে সাথে সেই পাখিকে ধরে হ্যাঁ। পিক নট স্প্রে বলে একটা স্প্রে পাওয়া যায় আমাদের, যেটা ভার্সিলাগা কোম্পানি হয়। কি বলেন? পিক নট স্প্রে, এটা হচ্ছে সামাও নাম, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, আচ্ছা। হয় পিক নট বা নট পিক। ওটা কি কোম্পানি? ভার্সিলাগা কোম্পানির। আচ্ছা। এবার ওই স্প্রে করতে পারে, কিন্তু স্প্রেটা তো খুব দামি। হ্যাঁ। এবার সেটা যদি না হয় নর্মাল এমনি যে কোনো রকম অ্যান্টি প্লাকিং স্প্রে পাওয়া যায়, বা অ্যান্টি প্লাকিং স্প্রের সাথে ওকে যেটা রেগুলার তখন করতে হবে ক্যালসিয়াম কিন্তু দিতেই হবে। হ্যাঁ। এবং ক্যালসিয়াম ব্লক, যেটাকে আমরা এই সমুদ্রের ফেনা বলি বা ক্যাটেল বনফিশ বলি, হ্যাঁ। সেটা গুঁড়ো করে খাবারের সাথে দেওয়া। এবং একটা ওষুধের নাম হচ্ছে R87, হোমিওপ্যাথি ওষুধ কিন্তু। R87 মানুষের চুল উঠে গেলে ওষুধটা ইউজ করা হয়। R87টাকে জলে দিন, এবং জলে দেওয়ার সাথে ওর বুকে কিন্তু শুধুমাত্র একটু ধরে নিম আর কাঁচা হলুদ ফুটিয়ে দেওয়ার দরকার নেই, ধরে দিতে হবে। ধরে লাগিয়ে দিন। সমস্যা হয়তো হবে 3 মাস 4 মাস, একদিনে লোম উঠবে না, কিন্তু 6 মাসে কিন্তু পুরোপুরি কিওর হয়ে যাওয়ার সম্ভাবনা একদম 100% হবে। তো বন্ধুরা দেখলেন, এই সমস্যায় অনেকেই পড়েন আপনারা হয়তো। তো অনন্যদা একটা খুব ভালো হেল্প করলো এই ভিডিওতে আমাদের, এবং সবাইকে হেল্প করলো আশা করব। তো এই যে প্লাকিংটা বন্ধ করেছে, এবং আস্তে আস্তে আপনারা দেখলেন যে পুরো ফেদার এখনো কমপ্লিট হয়নি, বাট অনেকটাই বেরিয়ে গেছে, 90% বেরিয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করুন, এরকম যদি হয়ে থাকে আপনাদের, তাহলে আপনারাও এইভাবে কেয়ার করুন, পাখিকে ট্রিটমেন্ট করুন, দেখবেন যে অটোমেটিক সুস্থ হয়ে গেছে। যাই হোক, এবার একটু জিজ্ঞাসা করে নেব অনন্যদাকে যে পাখিগুলোকে কি কি ফ্রুটস দেয়। তো অনন্যদা, আমি আপনাকে আর একটু জিজ্ঞাসা করব যে আপনি যেহেতু অনেক দিন ধরে পাখি পুষছেন, অভিজ্ঞতা ভালো আছে, তো সেই সূত্রে জিজ্ঞাসা করব যে আপনি কি এই গ্রে প্যারট এবং ইকলেটাস, কিমসন বেলি, ব্ল্যাক ক্যাপ, সানকুনুর এবং ঝান্ডিয়া কুনুরও দেখলাম আপনার কাছে। তো এগুলো তো খাবার দাবার কি সবগুলোকেই একই? দেখুন, সেটা হচ্ছে কি খাবার দাবারের আগে আমি যেটা মেন জিনিস বলি, আমার গ্রে প্যারট থেকে শুরু করে আমার যখন ম্যাকাও ছিল, যে কোনো পাখির কিন্তু আমার কিন্তু একটা রুটিনে একটা খাবারই চলে। এবার কি খাবারটা রুটিন মাফিক চেঞ্জ করে দেওয়া হয়। যেমন পেয়ারাটা ধরুন রোজ দিতেই হয়, এদের মেন খাবার। এবার রোজ আমরা পেঁপে দিই না, অন্তপক্ষে আমি দিই না। কোনোদিনও ধরুন বেদানার দানা দিয়ে দিলাম, ওর সাথে কোলা ভুট্টা প্রত্যেক দিন থাকে। কোনোদিন হচ্ছে করলা দিয়ে দিলাম, কোনোদিন আপেল আমি দেওয়ার চেষ্টা না মানে দিতে চাই না। কেন আপেলটা আমি দিই না কেন? কারণ আপেলটা একটা অ্যাসিড ফর্ম করে, পেট খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা। এবার সেটা কিছু ক্ষেত্রে কি দেখবেন মানুষেরা অনেকের আপেল সহ্য হয় না, অনেকের সহ্য হয় না। এবার আমি দিই না তা না, সপ্তাহে হয়তো একদিন দুদিন দিই। এবার দিই না বলে আমি দেখেছি কি যে ফলের ওয়েস্টেজের পরিমাণ বেশি আমার কাছে, আমি সেই ফল কিন্তু দাদা বন্ধ করে দিই। কারণ সেই ফল দেওয়া মানে কিন্তু এ কিন্তু খাবে না। এবার অনেকে বলে যে প্রত্যেকদিন ঢুকিয়ে রাখতে হবে বা কিছু, না ওতে হবে না। ওদের ছোটবেলায় পাখির হ্যাবিট হতে পারে, যদি পাখি বড় হয়ে যায় যে খাওয়ারও একবার খায় না, সে পাখি কিন্তু কোনোভাবেই খাবে না। বা যদি হ্যান্ডটেম পাখি হয় তাহলে সেটা হয়ে যাবে, কিন্তু ওয়াইল্ড ওয়ার্ড যদি হয় সেগুলো আর হবে না। এবং যে ক্ষেত্রে দেখবেন এই যে এই জায়গাটাই, যেটা অনেকে বলতে পারে যে এত বড় কেন কেজে ছাড়লাম, আমি তখন অন্যান্য কেজগুলো ছাড়তে পারতাম। পাখি যখন স্ট্রেসে পড়ে যাবে, প্লাকিং করবে বা কোনো কিছু করবে, ব্রিড করাবেন, তার আগে একবার বড় কেজে ছেড়ে তারপরে ব্রিডিং এ দেবেন, দেখবেন ভালো হবে। একদম এটা হবেই। কারণ ও যখনই ফ্লাই করছে, পাখিটা দেখুন এদিক থেকে এদিকে আসছে, এদিক থেকে এদিকে আসছে, কিন্তু তার ধরে নয় কিন্তু কোনো পাখি ফ্লাই করছে মানে পাখিটা কিন্তু হেলথটা ঠিক আছে। এই হেলথের সাথে যদি ফ্রুটসগুলো, আমার কোনো রকম দাদা কোনো এক্সট্রা কোনো ফুডই নেই, এবং মেডিসিন বলতে গেলে ক্যালসিয়াম, ভিটামিন, ডিওয়ার্মিং করাই আমি, নর্মাল এটাই। তো যাই হোক দাদা, অনেক ধন্যবাদ। আপনার সেটআপে নতুন নতুন পাখি দেখলাম এবং খুব ভালো লাগলো। খুব ভালো যত্ন সহকারে রেখেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো যাই হোক, আপনার আমি শুনেছি যে আমাদের যে রঘুনাথগঞ্জ জঙ্গিপুর, সেইখানেও আপনার একটা গোডাউন আছে অ্যামাজনে। তো অবশ্যই ওইখানে আসলে আমাকে একটু কল করে আমার বাড়ি আসবেন। যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ, তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।